তীব্র গরমে জ্বলছে দক্ষিণবঙ্গ। তাপপ্রবাহ চলছে একাধিক জেলায়। বাংলার একাধিক প্রান্তে তাপমাত্রা 42 থেকে 47 ডিগ্রির গণ্ডি পর্যন্ত ইতিমধ্যেই পার করে ফেলেছে। হাফ সেঞ্চুরি করতেও খুব বেশি দিন দেরি হবে না বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। তবে তাপমাত্রার জ্বালা পোড়ার হাত থেকে এখন রেহাই মিলবে না বলেই সাফ জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। শনিবার পর্যন্ত চলবে তাপপ্রবাহ, তবে রবিবার থেকেই হাওয়া বদলের ইঙ্গিত দক্ষিণবঙ্গে। রবিবার পূর্ব মেদিনীপুর, 2 চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে হালকা সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দেখাও মিলতে পারে। অন্যদিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও। বৃষ্টি চলবে দার্জিলিং এবং কালিম্পংয়ে। শনিবার থেকে বৃষ্টি বাড়বে আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে। রবিবারের পর থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 40 ডিগ্রির নিচে নেমে যাবে। অন্যদিকে তীব্র গরমের মধ্যে জল সংকট নদিয়ার কৃষ্ণনগরের দোগাছি পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায়। জল না থাকার কারণে সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। হাতে বালতি ও প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি, দীর্ঘ 3 বছর ধরে এলাকায় পাইপলাইন বসলেও জল এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। তা নিয়ে কোনো ব্যবস্থাও নেয়নি পঞ্চায়েত। তাই বাড়ি বাড়ি জল পৌঁছানোর দাবিতে পথ অবরোধ করেন তারা। তীব্র গরম উত্তরবঙ্গের জলপাইগুড়িতেও, সেখানেও জলের সংকট দেখা দিয়েছে। পানীয় জলের দাবিতে পথ অবরোধ করেন স্থানীয়রা। জলপাইগুড়ির গোশালা মোড় থেকে নেতাজি পাড়ার রাস্তায় খালি বালতি হাতে অবরোধে সামিল হন তারা। তাদের অভিযোগ, এই বিষয়ে কাউন্সিলরকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয় এলাকায়। ব্যুরো রিপোর্ট, প্রীতম বাংলা।